আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কোলিংকের দুইটা ওয়েলটির মাধ্যমে কিভাবে কানেকশন করতে পারি সেই জিনিসটা আমরা আসলে প্রপারলি দেখব। আমরা একটি মাইক্রোটিক থেকে ইন্টারনেট পাস করেছি এখানে G6 এর মাধ্যমে। আমাদের 8 পোর্টের কোলিং ওয়েলটি থেকে আমরা 2 পোর্টের ওয়েলটিতে কিভাবে দুইটা ওয়েতে কানেকশন করতে পারবো সেই জিনিসটা দেখব। দেখেন, আমরা এখানে 8 পোর্টের ওয়েলটিতে আমরা ইন্টারনেট কানেকশন দিয়েছি ইথার 6 এর মাধ্যমে। G6 এর মাধ্যমে আমরা কানেকশন দিয়েছি এবং এই ওয়েলটিতে আমরা ইথারনেট পোর্টের মাধ্যমে, যদি আমাদের দুইটা ওয়েলটি কাছাকাছি থাকে সেক্ষেত্রে আমরা ইথারনেট পোর্টের মাধ্যমে কানেক্ট করতে পারবো। যেমন আমাদের সার্ভার রুমে কানেক্টেড থাকলে সেক্ষেত্রে আমরা ইথারনেট কেবল দিয়ে ক্যাট6 কেবল দিয়ে আমরা দুইটা ওয়েলটিকে কানেক্ট করতে পারবো। আর যদি চাই যে না আমরা দূরবর্তীতে অনেক দূরে, যেমন আমার একটা পপ হলো যে জায়গায় ঠিক তার থেকে 20 কিলোমিটারের মধ্যে অন্য আরেকটা জায়গায় অপটিক্যাল ফাইবার দিয়ে আমরা 1G এসএপির মাধ্যমে কিভাবে কানেক্ট করতে পারবো সেটা আমরা দেখব। আমরা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে প্যাসকোড ইউজ করে কিভাবে কানেক্ট করতে পারবো সেটা আমরা দেখব। তো আমরা শুরু করি। আমরা প্রথমে শুরু করবো হলো আমাদের ক্যাট6 কেবল দিয়ে আমরা সহজে কিভাবে সার্ভার রুমের মাধ্যমে সার্ভার রুমে দুইটা ওয়েলটি রাখা অবস্থায় আমরা দুইটা ওয়েলটিকে কিভাবে কানেক্ট করতে পারি সেটা আমরা দেখব। পরবর্তীতে আমরা দেখব কিভাবে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আমরা কানেক্ট করতে পারবো। তো ভিউয়ার্স সাথেই থাকেন। দেখেন, আমরা শর্ট কেবলের একটি পোর্ট আমরা 8 পোর্টের ওয়েলটির G8-এ লাগিয়ে দিলাম। দেখেন, G8-এ আমরা লাগিয়ে দিলাম এবং বাকি আরেকটা অংশ আমরা এখানে 2 পোর্টের ওয়েলটির ঠিক 1000 বেস একটা পোর্ট আছে, এই পোর্টে আমরা লাগিয়ে দিলাম লিঙ্ক 1-এ। হ্যাঁ, লিঙ্ক 1-এ আমরা এই পোর্টটা লাগিয়ে দিলাম এবং আমরা পোন মডিউল লাগিয়ে নিয়েছি লিঙ্ক 1-এ। হ্যাঁ, এবং আমরা দেখব এই পোর্টের মাধ্যমে আমরা পোন 1 দিয়ে আমরা সার্ভিস পাই কিনা। তো আমরা এই 2 পোর্টের ওয়েলটির 1 নাম্বার পোর্টে আমরা লাগিয়ে দিচ্ছি। দেখেন লাগিয়ে দিয়েছি। তো এখানে আমাদের 1 নাম্বার পোর্টও লিঙ্ক করতেছে। দেখেন, এই যে লিঙ্ক করতেছে, এখানে পোর্টের বাতিটা জ্বলে গিয়েছে এবং ঠিক G8 পোর্টেও আমাদেরকে কেবলটা ব্লিঙ্ক করতেছে। দেখেন, আমাদের দুইটা কানেক্টিভিটি ডান। এখন আমরা আসলে চেক করব কোন মডিউল দিয়ে আমরা আসলে ইন্টারনেট পাই কিনা। আমরা যেহেতু 1 নাম্বার ওয়েলটিতে ইন্টারনেট আমরা দিয়েছি, সেক্ষেত্রে আমরা 2 নাম্বার ওয়েলটি থেকে সার্ভিস পাই কিনা সেটা দেখার জন্য আমরা স্পিল্টার লাগিয়ে নিচ্ছি। স্পিল্টারের একটা পোর্ট আমরা ওএনইউতে লাগিয়ে দিলাম, আমাদের কোলিংকের ওএনইউতে আমরা লাগিয়ে নিচ্ছি এবং আমরা ল্যাপটপ থেকে সরাসরি একটা শর্ট পিস দিয়ে ইন্টারনেট কানেক্ট করব। এখন আমরা শর্ট পিসও লাগিয়ে নিচ্ছি। এখন আপনারা দেখেন, আমরা ওএনইউতে সব সিগন্যাল ওকে পাচ্ছি, পাওয়ার পাচ্ছি, ফোন পাচ্ছি, ল্যান্ড পাচ্ছি। তার মানে আমরা 2 নাম্বার ওয়েলটি থেকে কানেকশন আমাদের লিঙ্ক আপ হয়েছে এবং 1 নাম্বার ওয়েলটিতেও দেখেন পোর্টগুলো ব্লিঙ্ক করতেছে এবং 2 নাম্বার ওয়েলটিতেও আমাদের পোর্টগুলো ব্লিঙ্ক করতেছে। দেখেন, আমরা আসলে ইন্টারনেট পাই কিনা আমরা এটা চেক করতেছি। আমরা কম্পিউটারের মাধ্যমে সরাসরি আমরা ব্রাউজারে হিট করে দেখি আগে ইন্টারনেট পাই কিনা। দেখেন, আমরা নিউ ট্যাব নিয়ে নিলাম। এখন আমরা fast.com-কে হিট করতেছি। দেখেন, আমরা ইন্টারনেট পেয়ে গেছি। তার মানে আমরা যদি এইভাবে আমাদের সার্ভার রুমে দুইটা ওয়েলটিকে রেখে কানেক্ট করি তাহলেও আমরা কানেক্ট করতে পারবো। এবং আমরা যদি চাই যে আমাদের পপ থেকে অন্য আরেকটা পপে আমরা একটা ওয়েলটি রাখবো, এই পপ থেকে এই ওয়েলটি থেকে আমরা সার্ভিসটা এনশিওর করবো, সেটাও সম্ভব। সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে দিচ্ছি। দেখেন, আমরা সেটা করব হলো প্যাসকোডের মাধ্যমে আমরা অপটিক্যাল ফাইবারের কাজটা করব। এখানে আমরা একটা প্যাসকোড নিয়েছি SCLC এক মাথা, আরেক মাথা হলো শুধু LC, একসাথে এক পাশে LC এবং আরেক পাশে LC। আমরা দুইটা প্যাসকোড দুইটা আমরা এসএফপি নিয়েছি, 1.250 এসএফপি নিয়েছি। একটা কোলিংকের এ পার্টের এসএফপি 1310 × 1550, এটা হলো আপনার 20 কিলোর একটা এসএফপি
আপনাদের 20 কিলোর মধ্যে 20 কিলোর এসএপি ইউজ করতে হবে। দেখেন আরেকটা নিয়ে নিচ্ছি আমরা 1550 ইন্টু 1310। তো এটা হলো এলসি টাইপের আর ওইটা হলো এসসি টাইপের। সেক্ষেত্রে আমরা আসলে ইথারনেট কেবলের পোর্টটা খুলে নিচ্ছি। দেখেন আমরা অন্যান্য কানেক্টিভিটি সেম রেখে আমরা ইথারনেট কেবলটা আসলে খুলে নিলাম, যেহেতু আমরা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে কানেক্টিভিটি করব। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই প্যাসকোড লাগিয়ে নিতে হবে। তার আগে আমরা দুই পাশে দুইটা এসএপি লাগিয়ে নেব। দেখেন এখানে আমাদের এই পোর্ট আর এই পোর্ট মিলে কম্বো একটা পোর্ট আছে, এই দুটো পোর্ট মিলে কম্বো পোর্ট। 1 নম্বর পোর্টে এই দুটো মিলে একটা কম্বো লেখা আছে, এই দেখেন, সরি, এই দেখেন আপলিং 1, এই দুটো মিলে আপনার কম্বো পোর্ট আছে। সেক্ষেত্রে আমরা এই কম্বোটা ইউজ করতে পারবো। এবং আমরা এখানে দেখেন আমাদের 8 পোর্টের ওয়েলটিতে চারটা টোটাল 8টা পোর্ট আছে। আমরা এই 8টা পোর্ট থেকে যে কোনো একটা পোর্ট আমরা ইউজ করতে পারবো। তো দেখেন এখানে G6 থেকে G5 থেকে G5 এর সাথে G7 পর্যন্ত আপনার আছে, আর এখানে G6 এর সাথে G8, হ্যাঁ। আর এদিকে 4টা পোর্ট আছে আলাদা। আমরা এই 4টা পোর্ট ইউজ করে আমরা দূরবর্তীতে কানেকশন করতে পারবো। তো দেখেন আমি প্যাসকোডের মাধ্যমে অপটিক্যাল ফাইবারের কাজটা আমরা প্যাসকোডের মাধ্যমে করলাম। দেখেন এখানে আমরা 8 পোর্টের ওয়েলটির G2-তে লাগিয়ে নিয়েছি এবং ঠিক এই পাশে আমরা লাগিয়ে নিয়েছি G1-এ এসএপি পোর্টে, হ্যাঁ, এটা কম্বো পোর্ট, আমরা এসএপি পোর্টে লাগিয়ে নিয়েছি। দেখেন আমাদের অপটিক্যাল ফাইবার দিয়ে আমরা এখানে মাঝখানে যেখানে আমি প্যাসকোড ইউজ করছি, দুই পাশে দুই মাথায় ইউজ করে মাঝখানে অপটিক্যাল ফাইবার ইউজ করে আপনারা এই কানেকশনটা করতে পারবেন 20 কিলোর মধ্যে। ইভেন আপনি 1G-তেই করতে পারবেন। আমাদের এই ওয়েলটিটাতে 1G-এর উপরে সাপোর্ট করে না, আমার এই ওয়েলটিটাতেও 1G-এর উপরে সাপোর্ট করতেছে না। আমাদের যে G-PON ওয়েলটি আছে সেটা আপনারা ইউজ করতে পারবেন 10G পোর্ট হিসেবে। তো আমরা দেখেন কানেক্টিভ যেহেতু শেষ করলাম, আমরা এখন এই যে এই পোনের মাধ্যমে সেম ওই পোনটার মাধ্যমেই আমরা ওএনও আপ করেছি। এখন এখানে ওএনও ল্যাপটপের সাথে কানেক্টেড কেবল দিয়ে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ল্যাপটপে এখন এই স্ক্রিনে চলে যাই এবং আমরা দেখি যে ইন্টারনেট পাচ্ছি কিনা। দেখেন আমরা fast.com দিয়ে হিট করলাম, আমরা ইন্টারনেট পাচ্ছি। দেখেন আপনারা দুইটা ওয়েতেই ঠিক সুন্দরভাবে আপনারা এই কোলিং ওয়েলটিকে ম্যানেজ করতে পারবেন এইভাবে। যার যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের 2 পোর্টের ওয়েলটি থেকে শুরু করে সকল ধরনের ওয়েলটি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো কোলিং নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন সরাসরি। আমাদের অফিসের ঠিকানা সেক্টর 13, রোড 3, হাউস 15, ওয়ার্ক স্টেশন কমিউনিকেশন। বাংলাদেশে একমাত্র আমরাই কোলিং ওয়েলটি ইনপুট করে থাকি এবং র্যানশপ XYZ আমাদের অথরাইজড ডিস্ট্রিবিউশন হিসেবে কাজ করে থাকে। তো এখান থেকে আপনারা যে পণ্যগুলো পাবেন সবগুলো পণ্যর 100% কোয়ালিটি ভালো করে আমরা আসলে সার্ভিস সাপোর্ট দিয়ে থাকি এবং আমাদের স্ট্রং সাপোর্ট টিম আছে, সেই সাপোর্ট টিম আপনাকে সকল ধরনের হেল্প করে থাকবে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত। যদি কারো এই ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা সকল ধরনের সমস্যার সমাধান করে দেব। এবং আমরা আগামী ভিডিওতে আসব 2টা মাইক্রোটিক দিয়ে আমরা একটা ওয়েলটিকে কিভাবে সার্ভিস দিতে পারি গ্রুপের মাধ্যমে, সেটা আমরা দেখব ইনশাল্লাহ। 4টা পোর্টকে আমরা এক মাইক্রোটিকের আন্ডারে এবং আর 4টা পোর্টকে অন্য মাইক্রোটিকের আন্ডারে দিয়ে কিভাবে সার্ভিস দেওয়া যায় সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো ভিউয়ার্স সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।